হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি আরেকটা ভিডিও, সিজনিং চ্যালেঞ্জ। তোমাদের রিকোয়েস্টেড ভিডিও যে সিজনিং চ্যালেঞ্জ করেছি, ওটাতে অনেকেই রিকোয়েস্ট করেছে যে নোজ ব্লোয়িং সিজনিং চ্যালেঞ্জ, একদম ক্লোজ ক্যামেরা দিয়ে। সেটাই নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই তোমাদের রিকোয়েস্ট আসছিল, কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করছিলাম, আমার খুব ঘেন্না লাগছিল। যাই হোক, ভিডিও করলে তো ঘেন্না করলে চলবে না, যেটা করার করতেই হবে। আর অনেকেই আবার বলেছো যেন আমি এইরকম কষ্টদায়ক ভিডিও না করি। যাই হোক, কিন্তু আমার কোনো কষ্ট হয় না, বিশেষ করে সিজনিং চ্যালেঞ্জে আমার কোনো কষ্ট হয়নি, বরং আরও সর্দি কাশি হলে খুব আরাম পাওয়া যায় এরকম করলে। যাই হোক, বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। আমি রুমাল নিয়েছি, জানি না আমি কতদূর কি করতে পারবো। যদি দেখি যে আমার খুব ঘেন্না লাগছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি রুমাল দিয়ে কভার করে নেব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। আর এই দেখো, একটা নরম কাঠি নিয়েছি, নরম কাঠি, এটা দিয়েই করব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। দাঁড়াও, আমি আর পাচ্ছি না, খুব ঘেন্না লাগছে আমার। বুঝতে হবেই, আমি কিচ্ছু করার নেই।
টাকা বিস্কুটি পাই 20 টাকা সরো বাবা, সরো সরো। মনে হচ্ছে আর হবে না, এইটুকুই। কি বলতো, আমি না মুছলে না আমার খুব ঘেন্না লাগছিল, তাই মুছলাম। তাহলে ভিডিওটা চলো, অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, শেয়ার করবে, প্রচুর প্রচুর শেয়ার করবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাই। মামা আমি তেল নেব। তুমি বাই করবে? বাই বাই বাই। মুখ দেখতে পাচ্ছেন না তো, করো বাই।